আজকে রেসিপি হলো হোল চিকেন রোস্ট। তবে দোকান থেকে মুরগিটাকে কেটে নিয়ে আসা হয়েছে, গোটাই নিয়ে আসা হয়েছে। আর নিয়ে আসার পরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গাগুলো চিড়ে চিড়ে দেওয়া হয়েছে, যাতে করে ভালো করে মশলাগুলো ঢুকে যায়। আর এখানে আমরা মশলা ব্যবহার করেছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তন্দুরি মশলা, ফুড কালার সামান্য পরিমাণে, আর তার সাথে টক দই আর বেশ কিছুটা পরিমাণে একটা বড় পাতিলেবুর রস বেশ ভালো করে দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, ম্যারিনেট করতে হবে। যে কাটা কাটা চেরাগুলো আছে তার মধ্যে ভালোভাবে মশলাগুলো যাতে ঢুকে যায়, চিকেনের চতুর্পাশে ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। আর এই অবস্থাতে বা চিকেনের পা দুটো বেশ ভালো করে বেঁধে দিতে হবে, যাতে করে যখন কুক করা হবে তখন খুলে না যায় বা চিকেনটাকে কুক করতে অসুবিধা হয়। তো এইরকমভাবে দেখো ভালোভাবে বেঁধে নিয়ে আমরা 2 থেকে 3 ঘন্টা ফ্রিজে ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে কড়াইতে গরম করে তেল, তার মধ্যে চিকেনটাকে দিয়ে উল্টে পাল্টে একটু ভেজে ভেজে নিতে হবে। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে একদমই কম করে দিয়ে বেশ কিছুক্ষণ হতে দিতে হবে। সবশেষে যখন চিকেনের কালারটাও বদলে যাবে আর গ্রেভি থেকে তেল ছেড়ে দেবে, সেই সময় মাখনটাকে দিয়ে দিতে হবে বেশ ভালো করে, দিয়ে আবারও কিছুক্ষণ এইভাবে হতে দিতে হবে। এই সময় মনে রাখতে হবে গ্যাসের হিটটা যেন একদমই লো ফ্লেমে থাকে। তো দেখো গরম গরম মুরগা মুসাল্লাম বা হোল চিকেন রোস্ট যাই বলো না কেন, খুব সুস্বাদু, খুব টেস্টি খেতে লাগে, একদম রেডি হয়ে গেছে। অবশ্যই ট্রাই করে দেখতে পারো। যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।